আমার এখানে আপনার টিভি, ফ্রিজ, তারপর আপনার হুমান প্যান্স, তারপরে আপনার ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, ডিপ ফ্রিজ, এগুলি ইলেকট্রনিক্স আইটেমের সব পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি মনির হোসেন রায়ান বলক বিডির পক্ষ থেকে। দর্শক, আমি আজ চলে এসেছি মায়ের দোয়া ইলেকট্রনিক্স মিডিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দর্শক, এই মায়ের দোয়া ইলেকট্রনিক্স মিডিয়ার শোরুমের ভিতরে কি প্রোডাক্ট আছে আপনাদেরকে দেখাবো, আর দাম আপনাদেরকে আমি জানাবো। দর্শক, এই ভিডিওটি পুরো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, আর নতুন কোনো পণ্যের ভিডিও দেখতে রায়ান ব্লগের পাশেই থাকুন। ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি মূল ভিডিওটি দেখাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের এটা শপের অ্যাড্রেস হলো আপনার হলো বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আচ্ছা, এখন প্রথম আপনি দর্শকদের কি দেখাবেন? যেহেতু বিশ্বকাপ সামনে খেলা, আমি টিভি দেখাতে চাচ্ছি। এই যে আমাদের এইখানে এটা 24 ইঞ্চি টিভি, ঠিক আছে। এটা হলো আপনার মডেল হইল আপনার 29। এটার মূল্য আপনার হইল 15,490 টাকা। আচ্ছা, এই পাশেরটা হইল আপনার 32 ইঞ্চি গুগল স্মার্ট। গুগল স্মার্ট, জি। আচ্ছা, এটা র্যাম কত আছে? এটা হলো আপনার 8 জিবি রুম, 1 জিবি র্যাম, 32 ইঞ্চি ফুল 32 ইঞ্চি। এটা কত প্রাইস? এটা হলো আপনার 26,900 টাকা। 26,900 টাকা। এটা আপনার 5 বছর প্যানেল গ্যারান্টি, আর আদার্স হলো আপনার 5 বছর সার্ভিস। যে আমাদের এই যে আর একটা 32 আছে, এটা হলো আপনার 32 RS। এটার রেটটা একটু কম, এটা হলো আপনার 24,900 টাকা। 24,900 টাকা। এটা ওই যে EG1, এটা হলো 32 EG1, এটার রেটটাও আপনার 26,900 টাকা। 26,900 টাকা। আচ্ছা, কাস্টমাররা এগুলো নিলে কীভাবে ওয়ারেন্টি গ্যারেন্টি কীভাবে দেবেন আপনারা? এটা হলো আপনার 5 বছর প্যানেল গ্যারান্টি, আর আপনার হলো আপনার সার্ভিস আছে 5 বছর। আমাদের এই আরেকটা আছে, এটা হলো 43 ইঞ্চি EG1, মডেল হলো EG1, 43 EG1। এটা কত প্রাইস? এটার প্রাইস হলো আপনার 33,900 টাকা। র্যাম কত আছে এটা? এটা হলো আপনার 8 জিবি, 1 জিবি। এটা কত ইঞ্চি? এটা হলো আপনার 55 ইঞ্চি। এটা হলো ফুল আপডেট আপনার 8K। এটা কত প্রাইস? এটা হলো আপনার প্রাইস হলো 94,900। প্যানেল গ্যারান্টি 5 বছর, আর আপনার সার্ভিসও 5 বছর। 40 EG1। 40 EG1, হ্যাঁ। কত প্রাইস এটা? এটা হলো আপনার 29,900 টাকা। আর এটা হলো আমাদের 43 নন স্মার্ট। নন স্মার্ট। আচ্ছা, স্মার্ট। এগুলো যত দেখালেন এগুলো সবই তো স্মার্ট না? হ্যাঁ, এটা নন স্মার্ট। এটা নন স্মার্ট। এটা কত প্রাইস? 28,900। একটা আছে এটা 32 ইঞ্চি নন স্মার্ট। এটা কত প্রাইস? এটা হলো 22,000 টাকা। 22,000 টাকা। দূর দূরান্ত থেকে যদি অর্ডার দিতে চায় তাহলে কিভাবে ওই অর্ডার দিতে পারবো, আর কিভাবে মালটা পাই? যে আমাদের অর্ডার দিলে আমাদের এখানে সারা দেশে হোম সার্ভিসের ব্যবস্থা আছে। আপনার যেরকম কুরিয়ান সার্ভিস আছে, কুরিয়ান সার্ভিসে আমরা দিয়ে দিলাম। তারপরে আমাদের যদি ঢাকার থেকে কেউ নেয়, আমাদের ঢাকায় আরও 4টা শাখা আছে, ওইখান থেকে আমরা দিয়ে দিতে পারবো। এখন কি দেখাবেন দর্শকদের? ফ্রিজ দেখাবেন? জি, আমি প্রথমে ছোট্ট একটা ফ্রিজ দেখাবো, যেটা আপনার ছোট একটা সংসারের দরকার, বা আপনার যারা ডাক্তার, আমাদের ডাক্তার আছে, ফার্মেসির জন্য দরকার হয়, তাদের জন্য। এই যে এই ফ্রিজটা, এটা আপনার এই যে এতটুকু, এটা লোক ডিপ, আর এটা লোক নর্মাল। ছোট, একদম ছোট ফ্রিজ। হ্যাঁ, একদম ছোট ফ্রিজ। এটা লোক যে ব্যাচেলার অনেক ভাই আছে আমাদের, তাদের জন্য দরকার হয়। তারপরে ফার্মেসি শপ, ফার্মেসি শপ, এগুলিতে আপনার অনেক প্রচার, এগুলি চলে আর কি ভালো। আচ্ছা, এটা কত প্রাইস কত? এটা হলো আপনার 14,900 টাকা, কিন্তু এটা আপনার যে আসবে এটা স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে তাদের জন্য। ওইটারই আর একটা বড় সাইজ আছে, এই যে এটা দেখেন, এটা হলো আপনার 8.5 সিফটি। 8.5 সিফটি। 8.5 সিফটি। দর্শক, আপনাদেরকে আমি এই ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখুন আপনারা দর্শক। ভিতরে ডিপটা ভালো, অনেক মোটামুটি বড় আছে।
এটা কত প্রাইস? এটার প্রাইস হলো 25,990 টাকা। 25,990 টাকা। জি। এই যে আমাদের আরেকটা মডেল A4D 157 লিটার, এটাও দেখতে পারেন। 157 লিটার। হ্যাঁ, এটা আমাদের এখানে ভালো চলে ছোট ফ্যামিলিদের জন্য। এটার ভিতরে কালার তো আরও আছে না? হ্যাঁ, কালার আছে, আপনার যে কোনো কালার দেওয়া যাবে, কালার আমাদের অনেক আছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কাস্টমার কী ব্যাপার? এটা হলো আপনার কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি, আদার্স আপনার হলো 5 বছর, আর আপনার হোম সার্ভিস হলো 1 বছর। এটা কত প্রাইস? এটা হলো আপনার 27,990 টাকা। 27,990 টাকা। জি। যেটা আমাদের আরেকটা 9.5 সিফটি মডেল হলো A4D 157 লিটার। এরপরে যে আরেকটা মডেল দেখেন, এটা হলো আপনার A6C, এটা 10.5 সিফটি বলে, 176 লিটার। 176 লিটার। জি। দর্শক, আপনাদেরকে আমি ভিতরের অংশটা দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বার আপনারা যোগাযোগ করেন। এটা কত প্রাইস? এটা হলো আপনার 31,490 টাকা। আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, আপনাদের তো সব দেখানো যাচ্ছে না, আমি শুধু দেখাচ্ছি। এটার পরে আপনার পরের স্থান আছে যে এটা দেখেন, এটা হলো আপনার 11.5 সিফটি, আপনার মডেল হলো 2A3 213 লিটার। এটা আমাদের খুব ভালো চলে। এটা কত প্রাইস? এটা হলো আপনার 34,790 টাকা। এটারও অনেক কালার আছে, এগুলি দেখতে অনেক, সবই কালার, অনেক কালার আছে। এই কয়টা কালার আছে দেখুন, আরও অনেক কালার আছে। এখন আমি আরেকটা ফ্রিজ দেখাতে চাচ্ছি, সেটা হলো আপনার এই যে আমাদের সবচেয়ে আনকমন একটা ফ্রিজ, এই যে এই ফ্রিজটা হলো আপনার B2C, আপনার 223 লিটার একটা ফ্রিজের ভিতরে। এটা আপনার আলাদা একটা সিস্টেম করছে, এটা হলো আপনার জিপে এমনকি নর্মালে 2টা লাইট। দর্শক, এই ফ্রিজটার আপনার ভিতরের অংশটা আমি দেখাচ্ছি। এই ফ্রিজটা মডেল কত? এটা হলো B2C GDEL। B2C GDEL। আচ্ছা, এটা কত প্রাইস? এগুলো আপনার 36,690 টাকা। এটারও অনেক কালার আছে, এগুলো সবই এই একই মডেল না? একই মডেল একই জিনিস, খালি বর্ডারের জন্য এটা হলো বর্ডারলেস, আর এটা হলো বর্ডার, এই জন্য এটার থেকে এটা 500 টাকা কম, বিদ্যুৎ বিলও কম আসবে আপনার। এটা হলো আপনার C4HGD, এটা হলো আপনার 348 লিটার। এটা যাদের ফ্যামিলি বড়, পরিবার বড়, তাদের জন্য এটা হলো অনেক বড়, এমনকি নর্মালও আপনার অনেক জায়গা আছে। 40,690 টাকা। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এটাও আমাদের সব ফ্রিজই আপনার 12 বছর, কম্প্রেসার 12 বছর গ্যারান্টি, এমনকি আপনার হোম সার্ভিস 5 বছর, আদার্স 5 বছর। এই পাশে যেটা আছে এটা তো আরো বড় দেখা যায়। এটা আরো বড়, এটা হলো 21 সিফটি। এটার মডেল কত? এটা হলো C6E GDEL। এটা আবার ইনভার্টার। জি, ইনভার্টার। আচ্ছা, এই চ্যানেলের পক্ষ থেকে আসলে আপনারা যা এই প্রাইস বললেন, এই আমার রাইয়ান ব্লগ বিডির পক্ষ থেকে আসলে এখানে কোনো ডিসকাউন্ট আছে? হ্যাঁ, অবশ্যই, যদি আপনার ব্লগ থেকে আসে আমি 15% ডিসকাউন্ট করে দেবো। 15% ডিসকাউন্ট দেবেন শুধুমাত্র আপনার ব্লকের জন্য। আচ্ছা, দর্শকদের এখন আপনি কি দেখাবেন? আর এরপরে আমি একটা আনকমন ফ্রিজ দেখাতে চাচ্ছি, ডাবল ডোর আমাদের। এটা হলো আপনার E6C ডাবল ডি, ডাবল ডোর। হ্যাঁ, ডাবল ডোর। এটা হলো আপনার 563 লিটার। এই সাইডটা দেখেন, এটা হলো আপনার নর্মাল, এই সাইডটা এটা হলো নন ফ্রস্ট আমাদের ফ্রিজ। দর্শক, এই ভিতরের অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ফ্রিজটার, আপনারা দেখুন। এটা অনেক বড় ফ্রিজ, যাদের বড় ফ্যামিলি, যারা বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
এটা কত প্রাইস? এটা হলো আপনার 92,990 টাকা। যে আমাদের এখানে আরেকজন সিনিয়র পার্সন আছে, আমাদের জেনারেল ম্যানেজার, বাকিটা উনি বলবে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যারা ব্যবসায়ী ভাইদের জন্য উদ্দেশ্য করে বলছি যে যারা মুদির দোকান, বিভিন্ন দোকানে আছে, আপনি যে এই ফ্রিজটি ব্যবহার করতে পারেন। এই ফ্রিজটা বেভারেজ ফ্রিজ, অনেক কিছু আপনাদের অংশের মধ্যে ধরাতে পারেন, ঠান্ডা, কোক, দুধ। আপনার জন্য অনেক কিছু রাখবো, সুবিধা হইব, বিদ্যুৎ অনেক কম আসবে। আমাদের ডেকোরেশনটা অনেক সুন্দর এবং ভেতরে অনেক জায়গা, সেক্ষেত্রে আপনি ফ্রিজটা দোকানের জন্য ব্যবহার করতে পারেন। বোতল, দুধ, আইসক্রিম, অনেক কিছু আপনি দোকানের ক্ষেত্রে রাখতে পারবেন। আচ্ছা, এগুলো কত প্রাইস? বর্তমান প্রাইস আমাদের এটা 54,990 টাকা। 54,990 টাকা বর্তমান প্রাইস। সেক্ষেত্রে আপনার সুবিধা অনেক ভালো, অনেক জিনিস ধরবে এটার মধ্যে। ফ্রিজটি 12 বছর গ্যারান্টি, হোম সার্ভিস 5 বছর। যে কোনো 12 বছর গ্যারান্টি, 12 বছর কম্প্রেসর গ্যারান্টি, হোম সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হলে দ্রুত 48 ঘন্টার মধ্যে আপনার দোকানে সার্ভিস পেয়ে থাকবেন। এরপর আমি আপনাদের একটা উদ্দেশ্য ওয়াশিং মেশিন দেখাচ্ছি। সামনে আমাদের এটা শীত আসতেছে, কাপড় ধোয়ার একটা অসুবিধা। সেক্ষেত্রে আমাদের কোম্পানির একটা অনেক সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর কালারের ওয়াশিং মেশিন আছে, যা প্রতি পার ওয়াশ প্রতি মাত্র 1 টাকা বিল আসবে। সেক্ষেত্রে আমরা ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে পারি বোনদের জন্য। সবচেয়ে ভালো একটা ফেভারিট কালার। আমাদের বিদ্যুৎ বিলে কোনো নাই, ভয় নেই। মাত্র 1 টাকা, পার ওয়াশে প্রতি মাত্র 1 টাকা বিল আসবে। সেক্ষেত্রে আমার বোনরা এটা ব্যবহার করতে পারেন। কালারটা অনেক সুন্দর। এটা আমাদের হলো টপ লোডিং। যে কোনো সমস্যা আমরা আমরা বাসায় সার্ভিস দিয়ে থাকি। এটা মোটর আমাদের 3 বছর ওয়ারেন্টি আছে। এটা যে কোনো সমস্যা আমরা দ্রুত সার্ভিস পেয়ে যাবেন আপনার বাসায়। সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে পারেন। কত প্রাইস এটা? এটা প্রাইস হলো 29,990 টাকা। দর্শকদের আমি আরেকটা মডেল দেখাচ্ছি আমাদের ওয়াশিং মেশিনের। এটা আপডেট মডেল। সেক্ষেত্রে আপনারা সেম একই যে সার্ভিস কাজ সেম একই, একটু ডিফারেন্ট দামের দিক দেয়া, ঠিক আছে। এটা আমাদের 7 কেজি একটা ওয়াশিং মেশিন। এই 7 কেজি ওয়াশিং মেশিনটা আপনি হলো নিতে পারেন। যে এ কারণে নেবেন, আমার এটা টপ লোডিং, সুবিধা অনেক ভালো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আবার হলো পরিষ্কার অনেক ভালো হবে। সেম একই কারেন্ট বিল আসবে, পার্বতী ওয়াশে মাত্র 1 টাকা বিল আসবে। সেক্ষেত্রে আমার বোনরা এটা ব্যবহার করতে পারেন। আমরা যে কোনো সমস্যা হলে দূরত্ব সার্ভিস বাসায় দিয়ে থাকি, ঠিক আছে। সেক্ষেত্রে প্রাইস এটা এখন বর্তমান হলো 25,500 টাকা। সেক্ষেত্রে আমাদের অল্প দামে মান ভালো হিসেবে আমাদের মার্সেল ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে পারেন আপনারা। আমাদের মার্সেল ব্র্যান্ডের একটা মাইক্রো ওভেন, যে চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। সবচেয়ে আমাদের পণ্যটা সবসময় আপডেট মডেল থাকে, আপডেট কালার থাকে। আমরা এই আপডেট কালার সবসময় দিয়ে থাকি। আমাদের দোকানে আসলে অবশ্যই আপনি আপডেট কালার জিনিস পাবেন। বর্তমানে আমাদের যে মাইক্রো ওভেনটা আছে, মাইক্রো ওভেনটা আমাদের অনেক চমৎকার কালার, একটা অনেক চমৎকার মডেল, একটা সুন্দর ডিজাইন তৈরি। আমাদের মার্সেল ব্র্যান্ডের একটা মাইক্রো ওভেন। আমরা ভিতরের অংশটা দেখাই যে এটা বর্তমান ফাস্টফুডের দোকানে, বাসায় গ্রিল, তারপরে আপনি হলো যে আমরা দোকানে ফাস্টফুডে যে গ্রিল তৈরি করে, বাসায় তৈরি করে, ঠিক আছে। আমাদের অনেক ভালো সার্ভিস, ভালো অল্প সময় আর কি আমাদের গ্রিলটা হয়ে যায়, ঠিক আছে। আমাদের ফাংশন অনেক কিছু দেওয়া আছে। এটা আমাদের হলো 28 লিটার একটা মাইক্রো ওভেন। এই মাইক্রো ওভেনটা আমাদের 1 বছর ওয়ারেন্টি। যে কোনো সমস্যা আসে বা দোকানে বা বাসায় সার্ভিস দেওয়া যাবে। এটা আমাদের প্রাইস আমাদের হলো 16,500 টাকা। 16,500, মাত্র 16,500 টাকায় এটা মাইক্রো ওভেন, আমাদের মার্সেল ব্র্যান্ডের একটা মাইক্রো ওভেন আপনারা নিতে পারেন ফাস্টফুডে বাসার জন্য। আমাদের পণ্য মার্সেলের একটা গ্যাস স্টোভটা উন্নত, চমৎকার কালার, একটু উন্নত ডিজাইনের, যে টেম্পার সহজে আমাদের এটা ফাটে না, মরিচা পড়বো না, জং পড়বো না। আমাদের গ্যাস অনেক কম আসবে, গ্যাস অনেক বিদ্যুৎ সাশ্রয় হয় আমাদের এই গ্যাস স্টোভ
চুলার মধ্যে আপনারা চাইলে এই গ্যাস স্টোভটা ব্যবহার করতে পারেন বাসার জন্যে। আপনার গ্যাস অনেক কম খরচ হয় এবং আমাদের হলো বার্নারগুলো অনেক ভালো, জং পড়বো না, সুন্দর একটা বার্নার, যা সে কারণে আমাদের গ্যাসটা কম আসে। এবং এটা আমাদের প্রাইস বর্তমান 4400 টাকা বর্তমান প্রাইস আমাদের। আপনারা চাইলে এসে আমাদের দোকানে ব্লকের মাধ্যমে আপনার দোকানে এসে নিতে পারেন গ্লাস। এটার কালার আছে আমাদের একটা কালার সেম ক্যাটাগরি, একটু ডিফারেন্ট কি কালার ডিফারেন্ট, একটু রেটের ডিফারেন্ট আছে, একটু 19-20 আছে আমাদের গ্যাস স্টোভটা। এই গ্যাস স্টোভটা তো বর্তমানে আমাদের 3800 টাকা গ্যাস স্টোভ, সেম ক্যাটাগরিতে এটাতেও আমাদের গ্যাস আপনাদের সাশ্রয় করব। ঠিক আছে, আপনার হলো বান্ডার বর্তমান অনেক ভালো আমাদের এটা গ্যাস স্টোভ চলতেছে আমাদের মার্সেল ব্র্যান্ডের। আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারেন গ্যাস স্টোভটা। এবং যারা ছোটো মোটো যারা সিঙ্গেল গ্যাস স্টোভ চান তাদের জন্য এটা সুন্দর কালার আমরা মার্সেল ব্র্যান্ডের গ্যাস স্টোভ নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের দোকানে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের উন্নত মানের একটা গ্যাস স্টোভ আছে যা সিঙ্গেল, যা আপনারা ব্যবহার করতে পারেন। গ্যাস অবশ্যই সাশ্রয় হয় এবং আপনার টেম্পার একটা গ্লাস, অনেক সুন্দর ডিজাইন, দুটা ডিজাইন কালার আছে। আপনারা চাইলে আপনাদের দোকানে এসে আপনারা নিতে পারেন। বর্তমানে আমাদের সিঙ্গেল যেগুলো এগুলো কত করে প্রাইস? সিঙ্গেল বর্তমানে আমাদের প্রাইস হলো 2700 টাকা। আপনি দুটা কালার আছে, আপনি চাইলে আরও কালার নিতে পারেন। ঠিক আছে, আমাদের দোকানে আসলে আমরা সবচেয়ে ভালো খুশি হব। বর্তমানে চুলার মধ্যে আরেকটা বর্তমানে আমাদের আসছে, বর্তমানে যে গ্যাসের সংকট সে কারণে আমরা এটা নিয়ে এসেছিল আমাদের কারেন্টের চুলা, যেটা আপনার প্রতি মাসে আপনাদের 300 থেকে 400 টাকা বিল আসবো। আপনার যতবারই আপনি রান্না করেন, ইনফ্রারেড চুলা যেটা বর্তমানে আমাদের ভালো চলতেছে। ঠিক আছে, আমাদের যে কোনো পাতিলে আপনারা ইউজ করতে পারেন। আমাদের গ্যাস কারেন্ট বিল অনেক কম আসবে, আপনি ভয়ের কোনো কারণ নাই। আমাদের সুন্দর ফাংশন দেওয়া আছে, পাওয়ারে ক্লিক করবেন, এই যে আপনি হলো মাইনাস প্লাস আছে, আপনি দূরত্ব করলে আপনি প্লাসে চাপ দেবেন, আর স্লো করলে আপনি হলো মাইনাসে করবেন। সব কিছু আমাদের সিস্টেম দেওয়া আছে, ওয়ার্মিং, স্টিম, হট প্লেট, ফ্রাই, যা করে আপনি সব কিছু সিস্টেম বলতে পারেন। টাইম সেটা দিয়ে রাখতে পারেন, টাইম সেট করে হলে আপনি আধা ঘন্টা 20 মিনিট বা 10 মিনিট 5 মিনিট দিয়ে রাখলে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ভয়ের কোনো কারণ নাই, এটা কোনো সমস্যা হবে না। এটা ওয়ারেন্টি অবশ্যই আপনারা আমাদের দোকানে এসে পাইবেন। ঠিক আছে, কত প্রাইস? এটা আমাদের বর্তমান প্রাইস হলো 3700 টাকা। এখন আমি যেটা বর্তমান সামনে শীত আসতেছে, আপনারা চাইলে এটা রাইস কুকার একটা আপনারা বাসায় ব্যবহার করবেন। যে এটা আমাদের সিস্টেম, যেটা রাইস কুকার বলা হয়, যেটা আমরা ভাত রান্না করি, যে মা বোনেরা যে সকালবেলা শীতে উঠতে কষ্ট হয় তাদের জন্য এটা আমাদের এটা বিশেষ একটা বিশেষ একটা হলো পণ্য, যেটা আমরা সবাই চিনি, অনেকেই চিনি, রাইস কুকার। রাইস কুকারটা আমাদের অনেক নিত্য প্রয়োজনীয় একটা পণ্য, আমাদের অনেক ভালো। আমরা ভাতও রাঁধতে পারি, চাইলে তরকারিও রাঁধতে পারি। ঠিক আছে, সুবিধা এটা পরিমাণ মতো ভাত চাল যেমনি আপনি বসাই দিতে পারেন, আপনি অটো এটা হয়ে থাকবো। আপনি যে কোনো কাজ করেন কোনো সমস্যা হবে না, কারেন্ট বিল তো কম আসবেই। ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের অনেক ভালো একটা পণ্য, যেটা আমরা সবসময় বর্তমানে ইউজ করে থাকি। বর্তমান চলতে আছে, এটা মূল্য হলো বর্তমান হলো 2550 টাকা। আমরা আরেকটা নতুন একদম আপডেট মডেল দেখাই, যে রাইস কুকারটা বর্তমানে আমাদের আপডেট চলতেছে, অনেক বর্তমান চলতেছে ঘরে ঘরে। আমরা অনেকেই এটা বর্তমান বেশি বিক্রি করে থাকি। একবার আপডেট 2.28-এর একটা রাইস কুকার। এটা হলো ডাবল পটের একটা রাইস কুকার, যে আপনার ভাতও রাঁধতে পারেন, তরকারিও রাঁধতে পারেন, ভাত রাঁধতে তরকারি পারেন, কারেন্ট বিল তো কম আসবে। এবং আমরা এটা ব্যবহার করবো এই কারণে, যেটা মূল্য অনেক কম। আমরা 4090 টাকা প্রাইস, আমাদের অনেক বড়। এটা আপনার চাইলে 1 কেজির উপরে ভাত রাঁধতে পারেন। আমরা 4-5 জন পরিবারের সবাই আমরা খাইতে পারবো। সেক্ষেত্রে পরটা আমি দেখাই, আমাদের একবারে আপডেট মডেল। ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এটা রাইস কুকারটা আমাদের দোকান থেকে আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। আমরা চাইলে আরও বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের আমরা রাইস কুকার আমাদের দোকান থেকে আপনারা নিতে পারেন। দোকানে আসলে আপনি সুন্দর সুন্দর কালার দেখে, সুন্দর সুন্দর ডিজাইন দেখে। আচ্ছা, ব্ল্যাক কালার এটা কত প্রাইস? ব্ল্যাক কালারটা আমার প্রাইস হলো 2990 টাকা। এটা হলো ডাবল পটেই। ঠিক আছে, আপনারা এটা নিয়ে যেতে পারেন। এটা কালার আছে, চাইলে দেওয়া যাবে, আমাদের দোকানে আসলে আপনারা পাইবেন। ঠিক আছে, এবং আরেকটা কালার আছে, এটা হলো 2690 টাকা। ঠিক আছে, আরেকটা আছে 2800 টাকা। আপনি কালারের অনেক কালার আছে, আসলে নিতে পারেন। আমাদের নিচে আরও কালার আছে, এগুলো আপনি নিতে পারেন। ঠিক আছে, এটা কত প্রাইস? এটা বর্তমান হলো 2690 টাকা। এটা 2690 টাকা। আবার অ্যাশ কালারেরও আছে সুন্দর, যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা আসলে অ্যাশ কালারটা নিতে পারেন। সেম একই।
সুবিধা একই, কারেন্ট বিলও কম আসবে, ডাবল পট সিঙ্গেল পট সুন্দর সুন্দর কালার আমাদের দোকানে আসলে আপনারা নিতে পারবেন। এবং আরও একটা আপডেট, এটা যারা প্রিন্টারগুলো ব্যবহার করেন রাইস কুকার তাদের জন্যও কালার আছে, যারা আসলে আপনারা নিতে পারেন। যে 2500-2600 টাকার মধ্যে ভালো ভালো রাইস কুকার আপনারা ক্রয় করে নিতে পারেন আমাদের দোকান থেকে। দোকানে অবশ্যই আসবেন, আপনি পণ্য কেনেন বা না কেনেন, আমাদের সুন্দর সুন্দর ব্র্যান্ডের যে মার্সেল ব্র্যান্ডের পণ্যটা আছে আমাদের দোকানে আপনারা আসলে নিতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে? এই কারণে আপনারা আমাদের দোকানে আসতে পারেন। দর্শকদেরকে অ্যাড্রেসটা আরেকবার বলুন আর মোবাইল নাম্বারটা বলুন। জি, আমি অ্যাড্রেসটা আবার বলতেছি। এটা হলো বরপা বাস স্ট্যান্ড, সজীব কমপ্লেক্স, 2য় তলায়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বারটা বলুন। 01972 424433। আরেকটা বলতে চাইতেছি, আরেকটা নাম্বার হলো আপনার 01902885385। হ্যাঁ, আমিও দেখাইলাম, আমার বড় ভাই যে উনিও দেখাইলো। যদি আপনারা আসেন আমি আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আর আপনারা আসেন, আপনারা যেখান থেকে আপনি আমাকে অর্ডার করতে পারবেন, আমরা ডেলিভারির ব্যবস্থা করে দেবো। আপনাদের এখানে কোরিয়ান সার্ভিস আছে, এমনকি আমরা হোম ডেলিভারি দিতে পারবো।